তাই আপনাদের সম্মুখে শুরু হবে সুশীলা মরো। মূর্খ চন্দ্রপতি চাষ সদাগর নিজের কনিষ্ঠ পুত্র লক্ষেন্দ্রকে এবং পরিদর্শন করি মনে মহা প্রতিজ্ঞা করেছি না এই মত যদি থাকি এই বট্ট ধামি আমি পুজো মর্চার হবি না কেউ দেবী বলে আমি মর্চ ধামি আমি পুজো দেবে না তাই এই মর্তে দিদিকে স্মরণ করি অনেক যুক্তি বা প্রমোশন আমি করি না কেন কোথায় দিদি ভগ্নী মানুষ চরণী পর্ণময় দিদি গো আশীর্বাদ করিব আজ বল তুই যেন আমায় স্মরণ করেছ যেন দিদি ওই না আমি দেখতে পাই মূর্খ চন্দ্রপতি চাষ সদাগর নিজের কনিষ্ঠ পুত্র লক্ষেন্দ্রের মুখ পরিদর্শন করে মনে মহাপ্রতিজ্ঞা করেছি নিজের ছেলের বিবাহ দেবে না আমি কি মর্তধামী পুজো পাবো না দিদি বলো মানুষ চিন্তা করো না বোন যতক্ষণে আমি রয়েছি তোমার নিকটে খুলে বল তোমার দুঃখের বিবরণ সত্যি বলেছি আমার নিকটে ওগো দিদি যেন গো বা ও প্রাণের দিদি গো বলিয়ার পুজো হবে না জ্যোতি দেহ অগো দিদি জ্যোতি দেহ মোরে পুজো ওই না পানি আর ঘরে শোনো শোনো অগো দিদি বলি যে তোমারে বুদ্ধি দেহ অগো দিদি যুক্তি দেহ মরে পানি পুজো সর্বদেব পাই ওই না শিব কুলে জন্ম নই চার তারি যাই মনসা হে দিদি গো আরে বুদ্ধি দিতে পারি ভূমি বুদ্ধির অধিকারী আমার বুদ্ধে পাপে পূজা জয় বিশ্বহরি আরে বুদ্ধি দিতে পারি ভগ্নি বুদ্ধি অধিকারী আমার বুদ্ধে পাপে পূজা জয় বিশ্বহরি দিদি গো দুঃখ করিয়া না মন ছুটে যা চন্দ্রপতি সদাগরের নিকটে লক্ষিন্দরে দেবে স্বপ্ন ছুটে যাবে সে দিগ্বিসরে বলে বেশ আজ যদি লক্ষিন্দরকে যদি স্বপ্ন যদি না জানাও তার কলঙ্ক যদি না হয় চন্দ্রপতি সদাগর পত্রিকা করেছে যত দাসি রাখতে হয় তব সে কার কিন্তু আমি বিয়ে দেব না তার জন্য যাও আর তুই বিলম্ব করো না রে বউ তাই হাই দিদি তোমার চরণে যেন শতকোটি প্রণাম জানাই
चिनो आज के अमर कार्य सम्पूर्ण होती पारे दीदी गो अवश्य होबे बेश तुमी जाओ जाओ दीदी एई तो दीदी ने जुक्तिबा प्रमोशन आमे दिए गेलो विलम्ब नई हंसरत एई मूर्ति साजिए दाओ भाई छुटी जाबो चक्रवर्ती बड़ी जात पुत्र लक्ष्मी दल के सामने दिए पाठाबो दिग्गीश्वर बड़ी তাই আর বিলম্ব নাই ছুটি যাব মামি এখান থেকে চম্পকা নগরে ও নাগী সভাই এসে সাজাইয়া দেহ হংস রথিয়া মা নাগী সভাই এসে সাজিয়া দেহ आज के जख बाबा बोलते पे मतन आ सुखर दिन और कब आस देखते गभर रि जा আমার সখা বাম্পান কি ডাকে কোথায় রে সখা বাম্পান কি হয়েছে এখানে আই ভাই মিলে খাতির দিল ও মিলে খাতির দিল बेकरार कहे हो प्यार में लोग जाके समाधान दिल के भीतर दिया
নিচে দেখ বলবি তো তুই খরগোশকে ভালোবাসছিলি তুই কিসের টেনশনে আমাকে মারলি তোকে আমি কতটা ভালোবাসি তুই বহুত ভালোবাসিস অনেক ভালোবাসি আমি তোমার গলা টিপেছি আমি উপরে চলে গেছিলাম কত দূরে রে এই এই প্যান্ডেলের উপর আচ্ছা সখা হ্যাঁ আচ্ছা বলতে জীবনে মরণে তুই তো আমার বন্ধু তোর ছাড়া কি আমার কোনো বন্ধু আছে আছে বন্ধু নাই মানে সব আমি সব সব আমি হ্যাঁ তুমি আমার স্বামী ছেলে ছেলে তো স্বামী হয় না তাই বলছিলাম আমাকে কেন বলালি সুন্দর করে বিছানাটা সাজিয়ে দে বিছানা সাজিয়ে দেব রাত্রি অনেক হয়ে গেছে ঘুমাবি সখা হ্যাঁ তাড়াতাড়ি করে সাজিয়ে দে না ভাই ঠিক আছে এটা কি রে আরে পালক বিছাইতে এটা কি এটা হ্যাঁ এটা বেডশিট এটা কোন কোম্পানি রে এটা বাজরং দল কোম্পানির ও এই ব্যাপার সাজিয়ে দে তো মুঝে নিন্দ না আয়ে নিন্দ না আয়ে আর হম যাকে সো যায়ে সখা সখা রে হ্যালো এই তোকে ডাকছে ওই যে ওই যে ওই ওই যে ওই ঠিকাদারের মা হ্যাঁ ঠিকাদারের মা হ্যাঁ হ্যাঁ আমাকে কেনে বলাবে তোকে টাকা দেবে তোকে টাকা দেবে হ্যাঁ তোকে টাকা দেবে দে দু চার পাঁচ টাকা দে ওই যে টাকা নাই এ তুই টাকা রাখ তোর টাকা বাচ্চা দিবে বাহ তোর বুদ্ধি ভালো তুই আমাকে ওইদিকে পাঠাইয়া হ্যাঁ আর পালঙ্কে গিয়েছিস একলা ঘুমাইয়া আমিও শুতব তোকে ঘুমা নেব না কেন কেন নেব না জানিস কেন কালকে তুই আমার পাশে ঘুমিয়েছিলি আচ্ছা বিছানায় পেশাব করেছিস আমি কালা কত মিঠা বলতা হয় রে হ্যাঁ তুই মিঠা কেন বলতা হয় ওই যে বললাম না তুই বিছানায় পেশাব করেছিলি আমি লই তাহলে ওটা কি ছিল ওইটা তুই করলি ওটা আমি হ্যাঁ
तला है तला पार से घूमी है पार से घुमा वो ठीक पांच हाथ चापा भी ना एक की बारे ना गाये चढ़ा भी ना ठीक আমি যেন ছুটে এলাম চাঁদপুত্র লক্ষিণদড়ির কাছে, আমি তাকে স্বপ্ন জানিয়ে পাঠাব দিগ্গি সরোবরে। তাই এই তো কি করো লক্ষিণদর, এই পালঙ্কি শুইয়া যদি তুমি দিগ্গি সরোবরে যাও, আমি একটি সুন্দরী তোমায় দেব ভগবানের রতি দান, আর বিলম্ব না করে ছুটে যাও দিগ্গি সরোবরে। दिक्की सारा बड़ी आहारे की स्वप्न देखना कि जाना भूली जाए उड़ी लखा है এই সোনার পালঙ্কি আর ঘুমিয়ে থাকিস না বাবা, সত্যিকারই যদি দিগি সরবরে যাও এক সুন্দর নারী দেবে তোমাকে পেমালিগঞ্জ। পেমালিগঞ্জে কাকে বলে আমার তো জানা নাই, সত্যিকারই যখন স্বপ্ন দেখেছি অবশ্যই যাবো দিগি সরবরে। তার পূর্বে দেখি আমার সখা জেগে আছে না ঘুমিয়ে গেছে। বাহ, এই তো আমার সামনে শুধু, তাহলে ছুটি ছুটি পালিয়ে যাই না কেন। এই এই কি হয়েছে বল, শুয়ে পর ঘুমাবো না কোথায় যাবি? আমি না, এই যে দেখ পাঁচ মিনিট ভিতরে বাথরুম আছে, বাথরুম চল। হ্যালো, তোকে দেখি কি মনে হয় জানিস, তুই মনে হয় আমাকে ভালোবাসিস না? বহুত ভালোবাসি, বহুত বহুদিনের পরে তোর সঙ্গে দেখা হয়েছে, তাই বুঝি তুই আমাকে ভালোবাসিস না? তোকে বহুত ভালোবাসি। তোকে দেখে কি মনে হয় জানিস? কি হো তুমি কারে, আমি তোরে। আমায় কি রে, শুয়ে পড় শুয়ে পড়। হো তুমি কারে ভালোবাসা, আমি কারে ভালোবাসে ভুলেছো আমার? আমি ভুলিনি। তাহলে কে ভুলেছে? তুই বললি। তোকে তো কেউ মতন মনে হয়, তুই আমাকে না উঠিয়ে আর তুই না চলে যাও। ও তোকে না উঠিয়ে যাচ্ছিলাম তাই জন্য আমিও যেতাম না। বলি যখন তোমার কেউ ছিল না, তোকে দেখি না কেমন কেমন মনে হয়। তুমি কারে ভালোবাসা ভুলেছো আমায়, তুমি কারে ভালোবাসা ভুলেছো আমায়। Thank you.
কি করলাম? লজ্জা লাগছে না? ওটা স্বপ্ন রে, তোর স্বপ্ন তো চুমালিবি তুই আমাকে। ও তুমি কারে ভালোবাসো ভুলে চলে যাই, তুমি কারে ভালোবাসো ভুলে চলে যাই। আমি তো হাট টিপছিলাম না, আমি কারে দেব আসে আসে গেল আমার সারাটি জীব, আমার সারাটি জীব মনে মধুর মন পাইলাম না, কারে দেব আমি কারে দেব।
বাজাবে আন্দাবাব পনির আনতে পনির আরে পনির এনে কালকে এখানে খাব রে লোকেন্দ্র লোকেন্দ্র নাই ও বুঝেছি পাঁচ মিনিট বাথরুম ঘরে হবে এখানে নাই আমাকে ফাঁকি মেরে গিয়েছে কোথায় যাবি তুমি ফাঁকি মেরে লোকেন্দ্র আমি তোমার পিছন ছেড়ে দেব না বলি চারি জন্য ঘর বানাইলাম সে রইল না ঘর সে ঘড়ি উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড় মনটা আমার ছটফট করে প্রাণটাই আমার ছটফট করে করে হাহাকার ভালোবাসার ময়না পাখি এখন জানি কলে যাতে লাগিলে গেছে কলে যাতে ভালোবাসার ময়না পাখি এখন জানি না ভালোবাসার ময়না পাখি এখন জানি না ভগবান অত নিষ্ঠুর গো
ভগবান অতই পাশা আমার গর্ভে একটিও সন্তান দিল না। যাই হোক ভগবানের দোষ দিয়ে কোনো লাভ নেই গো মা, সবই তো আমার কপালের দোষ। যতদিন আমি পৃথিবীর মাঝারে বেঁচে থাকবো ততদিন আমার দুঃখ কষ্ট কোনোদিন শেষ হবে না। ভগবানের কাছে কত না কাকতি বিনতি করেছি আমার গর্ভে একটি সন্তান দাও, ভগবান আমার গর্ভে একটু সন্তান দেয়নি, তাই বলে আমার মনে যে কোনো দুঃখ নেই। আর কি দেখুন লাভ নেই গো, পাঠালে যা নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্র বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, যতদিন বেঁচে থাকবো আমার দুঃখ কষ্ট কোনোদিন শেষ হবে না। Thank you.
আমি যেন ছুটে এলাম সুশীলার কাছে। কি করো সুশীলা, এই পালঙ্কে শুইয়া যদি তুমি আজকে দিঘী সরোবরে চান করতে যাও, তুমি সন্তানের মা, তোমার সন্তান লাভ হবে। আর বিলম্ব না করে তুমি ছুটে যাও, ওই না দিঘী সরোবরে, দিঘী সরোবরে। আজ আমি কিছুক্ষণের জন্য নিজের পালঙ্কে বিশ্রাম করছিলাম, আজ আমি কি সুন্দর স্বপ্ন পেয়েছি সুশীলা। তুমি আর পালঙ্কি না ঘুমিয়ে তুমি তোমার কলস নিয়ে দিঘী সরোবরে যদি ছুটে যাও, চান করে যদি মায়ের ভগবানের পুজো করতে পারো, তুমি যে হবে সন্তানের মা, তোমার স্বামীর মঙ্গল হবে। ওগো ঠাকুরের কাছে তো আমি এটাই কামনা করেছিলাম, আমি মা কবে হতে পারবো? আজ ভগবান সত্যি সত্যি আমার সকল কথা শুনে নিল, আর আমি বিলম্ব করব না। কাঁখি নিব কলস, গলায় নিব গামছা, নয়ে চলে যাব আজ আমি ডিগ্রি সরোবরে। আহারে, এই তো আমার সুন্দর কলস নিয়ে আমি ডিগ্রি সরোবরে চলে যাব। ও আমার কলস কত সুন্দর, আজ আমার কলসকে আমি অনেক ভালোবাসি। তুই আমার কইলি দিবানারে, পিতুলির কলস উড়ি তড়ি নইয়া জ্বালাতে যাব। ওরে পিতলের কলস তোরে লইয়া জ্বালাইতে এলাম, যখন উঠে জৈবন জ্বালা চেপে ধরি কলসির গলা, যখন উঠে জৈবন জ্বালা চেপে ধরি কলসির গলা, সুন্দরী ভারে
बोली झरबर सुंदरी हो कौन न चाली हसी मुख कौदे कथा संगी ना मोर के हसी मुख कौदे कथा संगी ना मोर के हसी मुख कौदे कथा संगी ना मोर के सुंदर गान गाउरे दीदी स्वरूपा जल पड़े सुंदर सुंदर हमारे गान सुन छोट बल तुम्हें छाड़ो শুনতে পাও না নাকি ছাড়ো আমার অঞ্চল ওই যে বুঝেছি ছোট ছেলে তো মা বলে আমার অঞ্চল ধরে হতে পারে তাই নাকি মা গো আমি ছোট মানু মা বলে অঞ্চল ধরে নি তো তাই নাকি বলে সুন্দরী বলে আহ এত ছোট ছেলে গো আমি তো ভেবেছিলাম মা বলে অঞ্চল ধরেছে পাগল ছেলে এত নোংরা কথা তোমাকে দেখি কি মনে হয় জানো সুন্দরী আমায় দেখে হ্যাঁ কি মনে হয় বলি এ তুল গাছে তে তুল ধরতে তুল ধরো গাছে তোমার সঙ্গে কথা বলা আমার গুরু সাথে তোমার সঙ্গে কথা বলা আমার হয় সাথে তোমাকে দেখে মনে হয় আমি মনে হয় তোমাকে অনেক দিন হইতে চিনি দুষ্ট ছেলে কোথায় কানার হ্যাঁ এত ছোট ছেলে আর তুমি আমায় এই সব কথা বলছো বুঝি লজ্জা হয় না এই সব কথা বলতে বললাম তো কি হবে একটা কথা জিজ্ঞাসা করব আচ্ছা বলো তো কি জিজ্ঞাসা করব আমি তোমায় কোনোদিন দেখিনি কেন দেখো তুমি আমায় এই সব কথা কেন বলছো আচ্ছা বলতে পারবে সুন্দরী তুমি আমাকে কি মনে রাখোনি না আর তুমি যা আমাকে স্বপ্ন দিয়ে ডেকেছো এই দিঘি সরোবরে আমি তুমি স্বপ্ন দিয়েছো ওরে লখাই সোনার পালঙ্কি আর ঘুমিয়ে থাকিস না বাবা তাড়াতাড়ি করে এসে দিঘি সরোবরে আমি তোমাকে প্রাণ ভরে প্রেম আলিঙ্গন দান দেব চুপ কর পাগল ছেলে দুষ্ট ছেলে কোথায় গেল রে অতি ছোট ছেলে গো আমি তো ভেবেছিলাম ছেলেটা ছোট কিন্তু ছোট না একেবারে পাকা পটলের মতো কথা বলছে তো কি আমি তোমায় কেন স্বপ্ন দেব হ্যাঁ তুমি আমাকে স্বপ্ন দিয়েছো একটি কথা জিজ্ঞাসা করব স্বপ্ন দিয়েছো সুন্দরী পালঙ্কি রূপারে তেমু আলি বান দেবে ইশারো বাজে তেমু আলি বান দেবে ইশারো তোমারি বাড়ি পালঙ্ক তোমারি ঘর
নাম তোমার মাতা পিতা কি নাম তোমার কি নাম তোমার মাতা পিতা কি নাম তোমার আমার পরিচয় চাও বলি চম্পানিতে পানি নিজের নামটি হয় কন্যা গালা লক্ষ্মী নিজের নামটি হয় কন্যা পালা লক্ষ্মী জানো সুন্দরী জানো চম্পাটিতে বাড়ি আমার পিতা চন্দ্রধর নামটি হয় আমার বালা লক্ষ্মীন্দর তোমায় না আমি ভালোভাবে চিনতে পেরেছি তুমি আমার কি আর আমি তোমার কি জানো ও তুমি আমার সম্পর্কে একেবারে আপন জন আপন লোক একেবারে আপন জন হ্যাঁ একেবারে আপন জন সত্যি একেবারে আপন জন আচ্ছা এসো আই এটা কথা জিজ্ঞাসা করলে না কেমন আপন জন কেমন আপন লোক আচ্ছা বলো তো তুমি তো বললে না কি তুমি নাকি আমাদের আপন জন হ্যাঁ তাহলে আপন জন তো আর দূরে থাকে না ওই যে এটা কথা জিজ্ঞাসা করলে না কেমন আপন জন আচ্ছা কেমন আপন জন আমি তোমার সম্পর্কে কে জানো তুমি আমার সম্পর্কে আমি হচ্ছি তোমার মামিমা তুমি আমার ভাগ্নি যা বাবা মনে হয় শুনতেই পাইনি নাকি শুনতে পাওনি নাকি আমি তোমার মামিমা তুমি আমার ভাগ্নি এটাতে না তো অল্প শুনতে পাই এটাতে বলো আমি তোমার মামিমা তুমি আমার সুন্দর ভাগ্নি তুমি হ্যাঁ আমি আমি তুমি আমার ভাগ্নি আমি তোমার মামিমা হাসালে সুন্দরী হাসালে আজকে থেকে সরাবাড়ি তোমাকে আগাই পেয়েছি তাই তুমি আমার সঙ্গে সম্মত পাচ্ছ তুমি নাকি আমার মামিমা আমি নাকি তোমার ভাগ্নি হ্যাঁ সত্যিকারি এগুলো মানি না আমি তোমার মামিমা রে মামিমা হয়ে মায়ের মতো মামিমাকে এসব কথা বলতে নেই ভাগ্নি আমি একটি কথা বলছি মা তো নয় না মামিমা মা তো নয় না তাহলে চলবে আই পাগল আমি তোমার কোনো কথা শুনতে চাই না আমায় যেতে দাও বলি ছাড়বো না ছাড়িব না পা ও গতি বনা মুখ ভেঙে দেবো পাগল ছেলে কোথায় গেলে দিব না যেতে থাকো আমার কাছে ছাড়বো না ছাড়ি ওটা কি বোনা দি বোনা দিতে থাকো আমার কাছে Thank you.
কি করবে না যেতে দিলে না দিলে কি করব জানো তোমার মা বাবার কাছে আমি সকল কথা বলবো রাজার ছেলে এই মত ব্যবহার করে তোমার বাবার রাজদরবারে আমি চিৎকার করে বলবো রাজার ছেলে খুব ব্যবহার করে সেটা বলে চিন্তা নয় সুন্দরী চিন্তা নয় চিন্তা নয় আমি আর তোমার কবে কথা শুনতে চাই না কি করবে কুকুর কোথায় করে লজ্জায় না মামি মাকে এসে কথা বলতে কি বললে কুকুর কি বললে কুকুর কোথায় গেলে কুকুর কুকুর একবার বলো কুকুর আরেকবার তোমার মাথা পাগল ছেলে কোথায় গেলে কুকুরে বলে লজ্জা নাই ভাই বৃন্দাবনে জগন্নাথের প্রসাদ গুলো কুকুরে দেই খাই ওরে বাদুর কোথায় গেলে দেখতে কি মানে বাদুরের মতো মনে হয় কি বলে বাদুর আরেকবার বলো দেখি বাদুর একবার তোমার মুড়ি আমার ভিতরে আগুন জ্বলছে বারবার শুধু জিজ্ঞেস করছে একবার বাদুর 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 আরেকবার বাদুর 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 কোথায় গেলে একবার একবার এক ছড় দেব বাদুরে বললে লজ্জা নাই ভাই ফলগুলো সর্বপ্রথম বাদুরে দেই আরে লম্পট কোথায় গেল আরে লম্পট দেখতে দেখতে পুরো লম্পটের মতো এত মিষ্টি ভাষা আচ্ছা বলো তো সুন্দরী তুমি এত মিষ্টি কথা জানো লম্পট আমি তোমার কোনো কথা শুনতে চাই না একবার বলো আমি বলতে পারবো না একবার বলো বাদুর না না ওটা লম্পট একবার লম্পট আরেকবার লম্পট আরেকবার মুখ ভেঙে দেবো পাগল ছেলে লম্পট বলিলে লজ্জা নাই ভাই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ একদিন লম্পটে যে হয় আমি মরতে মরে যাবো তোমার মতো দুষ্ট ছেলেকে আমি কখনো রতি দান দেব না দেব না দেব না দেবে না না তৈরি হয়ে যাও কি করবে তুমি একা করে তোমার অষ্টমঙ্গল ভেঙে ছারখার করে দেব দেখ বাগনি গগনে বেলা উঠে পড়েছে আমায় যেতে দে ঘরে আমায় ঘরে ফিরে যেতে দে দে আরে ওই দেখা যা সোনার মামি আসি আমার কাছে পাগলি করিনি মামি আমার এক একটা অষ্টলঙ্কার কেটে চার কার
এবার মারবো তোমার কলবতি হাত না আর বাটুল মারবো মামি তোমাকে দেখতে কত সুন্দর গো আহা আজকে কি সুন্দর লাগছে সুন্দরিকা আচ্ছা সুন্দরী আচ্ছা তোমার মুখটা দেখাও তো দেখাবে না লজ্জা লাগছে বুঝি কেনই বা লজ্জা লাগবে না সুন্দরীর কাছে যে আমি আলিঙ্গন চেয়েছি তাই বুঝি লজ্জা করছে না সুন্দরীর কাছে আলিঙ্গন নিতেই হবে আমাকে সুন্দরী গো মাগে নষ্ট হয়ে যেতাম রে বাবা
সখা মাকে সখারি কইবে মা তোর স্বভাব বানাও আজকে তুই আমার সঙ্গে এত বড় অনর্থ করতে পারলি সখা হ্যাঁ সখা কি করলাম আজকে সুন্দরীর পিছনে ছুটতে গিয়ে আজকে আমার সখাকে ধরে ফেললাম না এ মতন যদি সুন্দরীর পিছনে যাই চম্পানগরে পূজাবিন্দু আমাকে দেখতে পাবে আমাকে যদি দেখে আমার পিতার নামে কলঙ্ক হয়ে যাবে কিন্তু না আর সুন্দরীর পিছনে যাব না এবার ছুটি যাই নিজের সোনার পালঙ্কে